আসসালামু আলাইকুম। একটি ওয়াশিং মেশিন কিভাবে ইনস্টল করতে হয় বা কিভাবে সহজে ইনস্টল করতে পারবেন, এটা ভিডিওতে আজকে সুন্দরভাবে আপনাদেরকে দেখানো হবে। এটা হচ্ছে ওয়াশিং মেশিনের নিচের তলার কভারটা, আর এটা হচ্ছে ড্রেন লাইনটা। এটা হচ্ছে ইনলেট বাল্ব, যেটা আপনার ইনলেট পাইপটা জয়েন হবে। আর পিছন সাইড এটা হচ্ছে মেশিনের। আর এটি নিচে যেটা দেখছেন এটা হচ্ছে ককশিট। এই ককশিটটা অবশ্যই ফেলে দিতে হবে। এটা হচ্ছে মেশিনের প্রোগ্রামটা, পুরা প্রোগ্রামটা এখানে দেওয়া আছে। এটা মেশিনের ফ্রন্ট সাইড। আর এটা হচ্ছে মেশিনের ডিটারজেন্ট বক্স, যেখানে ডিটারজেন্ট বা লিকুইড দিবেন ওয়াশের জন্য। আর এটা মেশিনের ভিতর সাইড। আর যেটা দেখছেন এটা হচ্ছে ফিল্টার। এটা অনেক সময় সুতা বা কাপড় ময়লা হয়ে থাকে। এই ময়লাগুলা, যে সুতাগুলা আসে এটার ভিতরে এসে জমা হয়, বা কাপড়ের যে ময়লাটা থাকে, এটা মাঝে মধ্যেই পরিষ্কার করে নিতে পারেন, অন্তত নিম্নত হলে 6 মাস পরে একবার। আর এটা কিভাবে খুলবেন এটা দেখেন। এটা সহজে দুই সাইডে চাপ দিলে অটো এটা খুলে যাবে। পরে এইখানে ময়লাগুলো থাকবে। আপনারা অবশ্যই এটা একটা ছোট টুথব্রাশ দিয়ে এগুলা সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারেন। এটা এভাবে চাপ দিলে খুলবে। তো এভাবে করে আবার চাপ দিলে এটা লেগে যাবে। লকটা দেখা যাচ্ছে, এটা এখানে চাপ দিলে লেগে যাবে। এটা সুন্দরভাবে নিচের দিকে বসিয়ে আপনি যদি চাপ দেন এটা সহজেই লেগে যাবে। আর উপরের দিকে চাপ দিলে যে এটাই বসে গেছে, আবার ওইটা চাপ দিলে খুলে যাবে। উপরের দিকে লক সিস্টেম আছে, সহজেই এটা খোলা যায়। আর এটা হচ্ছে ইনলেট পাইপ এবং ড্রেন পাইপ। তো ড্রেন পাইপটা কিভাবে লাগাবেন, ড্রেন পাইপটা অবশ্যই ক্লিপটা, যে লোহার ক্লিপ দেওয়া আছে, ভালোভাবে এটা ড্রেনের সাথে অ্যাডজাস্ট করে চাপ দিয়ে বসিয়ে তারপর ওই ক্লিপটা লাগাইতে হয়। যদি এটা ঠিক মতন লাগানো না হয় তো এটা সহজেই খুলে আসবে। এটা এভাবে করে ক্লিপটা আবার ভিতরের দিকে দিয়ে দিতে হয়। আবার যখন খুলবেন ক্লিপটা চাপ দিয়ে সামনের দিকে আনলে সহজে খুলে যাবে। এমনি ড্রেন পাইপ যদি টান দেওয়া হয় ওই ক্ষেত্রে খুলবে না, সঠিকভাবে লাগানো হলে খুলবে না। আর যদি লাগানো ঠিক না হয় এই ক্ষেত্রে পাইপ ধরে টান দিলে খুলে চলে আসবে। আর ক্লিপটা যদি ভালোভাবে জায়গা মতন বসান ওই ক্ষেত্রে টানলেও খুলবে না। আর এটা এখন জয়েন হবে যেটা, যে ইনলেট পাইপটা কীভাবে করবেন এটা খুবই সহজ। সুন্দরভাবে বসিয়ে সোজা করে আপনি ঘুরিয়ে দিলেই, তো পাইপটা সহজে যেভাবে লাগাবেন সুন্দরভাবে বসাইতে হবে। সোজাভাবে বসিয়ে এটা ঘোরাইলেই সহজে লেগে যাবে। একেবারেই ইজি এটা লাগানো। এটা লাগাইতে সময় লাগে না, বসিয়ে শুধুমাত্র ঘুরিয়ে দিলে বসে যাবে। আর এটার যে পাইপটা এই কলের সাথে জয়েন হবে, এইটা যে ইনলেটের জয়েনিং পাইপ বা জয়েনিং ক্লাম্পটা, যেটা ইনলেটের, এটা দেখবেন যে নিচের দিকে চাপ দিলে উপরের পাটটা খুলে যাবে। এটাই অনেক সময় অনেকে কিভাবে খুলে এটা অনেকে বুঝতে পারে না। তো এটা আপনারা সহজেই নিচের দিকে চাপ দিলে খুলবে। এটা 4টা স্ক্রু থাকে। তো আগে 4টা স্ক্রুই আপনারা অবশ্যই লুজ দিয়ে নেবেন।
আর এটা বসবে এই কলটার ভিতরে, এভাবে করে বসবে। তো যেহেতু কলটার এটা আপনার মোটা, তো এই ক্ষেত্রে কলটার এটা মোটা থাকাতে ভিতরে একটা ছোট প্লাস্টিক আছে, এটা অবশ্যই ফেলে দিবেন। আর এটার যে নাটটা আছে এগুলো আস্তে করে লুজ দিবেন, 4টা নাট লুজ দিবেন, এবং যে ক্লাম্পটা আছে এটা 2টা পার্ট, ভিতরে একটা রাবার থাকে। তো রাবারটা খেয়াল রাখবেন পরে যেন না যায়। আমি আগে 4টা স্ক্রুই লুজ দিয়ে নিচ্ছি। 4টা স্ক্রু লুজ দিবেন। আর এটা 2টা, স্টিলটা উপরের পার্ট আর প্লাস্টিকটা নিচের 2টা পার্টে ভাগ করা যায় এটা। তো পুরোপুরি লুজ দিবেন না অবশ্যই। আর নাটগুলো পুরোপুরি লুজ দেওয়া যাবে না। যে স্ক্রু অবশ্যই আপনারা কিছুটা লুজ দিয়ে কিছুটা লাগানো থাকবে। আমি অলরেডি 3টা স্ক্রু লুজ দিয়ে ফেলছি। তো এই ক্ষেত্রে 4টা স্ক্রু লুজ দেওয়ার পরে আপনি দেখবেন একটা ছোট্ট প্লাস্টিক থাকবে ভিতরে, সাদা। তো এই সাদা কালারের প্লাস্টিকটা অবশ্যই ফেলে দিবেন, যেহেতু আপনার কলের মাথাটা যদি মোটা হয়ে থাকে আর কলের মাথাটা চিকন হলে ওটা রাখতে পারেন, আর ওটা ফেলে দিলেও কোনো অসুবিধা নাই, আর রাখতে পারেন যদি কলের মাথা চিকন হয়ে থাকে। তো আমি প্লাস্টিকটা যে ফেলে দিচ্ছি। তো ফেলে দিচ্ছি। এখন ওই যে ভিতরে কালো রাবারটা দেখা যাচ্ছে। মোটামুটি করে এগুলা লুজ দিয়ে কলের মাপে হালকা করে আবার স্ক্রুগুলো টাইট দিয়ে নিলাম। আর এটা কিভাবে বসানো লাগে, অবশ্যই প্রত্যেকটা স্ক্রু লুজ থাকবে। আর প্রথমত এগুলা লুজ থাকবে। আর এই যে নিচের প্লাস্টিকটা দেখতেছেন, এই প্লাস্টিকটা যত ডান দিকে ঘোরাবেন ততই আপনার কলের সাথে আঁকড়ে ধরবে, তখন ওই পানিটা লিক করবে না। যত ঘোরাবেন এভাবে করে কলের সাথে লেগে যাবে, আবার লুজ দিলে এটা খুলবে। আর অবশ্যই আগে স্ক্রুগুলো টাইট দিয়ে নিতে হবে। এখন দেখেন অলরেডি ওটার গ্যাপটা ছোট হয়ে গেছে, আবার লুজ দিলে ওটার গ্যাপটা বড় হয়ে যাবে। এখন আমি লুজ দিচ্ছি যেন, এখন গ্যাপটা বড় হয়ে গেছে। আমি এটা লাগিয়ে এমনি হালকার উপরে দেখলাম স্ক্রুগুলো হাতের টাইট দিয়ে আমি দেখলাম তো ঠিক মতন বসে কিনা। আর হাত দিয়ে প্রথমত 4টা স্ক্রু আপনি হাত দিয়ে লুজ দিয়ে নেবেন, পরে আবার হাত দিয়ে আবার টাইট দিবেন। হাতের পরিমাপ চারদিকে 4টা স্ক্রু এক মাপে যেন থাকে। আপনি এখন এভাবে বসিয়ে যে কোনো কর্নারের 2টা স্ক্রু টাইট দিলেই হবে, কারণ 4টা স্ক্রু টাইট দেওয়া যায় না সহজে। অনেক সময় কল যখন লাগানো থাকে আপনি ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার ঢুকবে না। যে কোনো কর্নারের শুধুমাত্র 2টা স্ক্রু টাইট দিলেই হবে। আর 2টা হাত দিয়ে টাইট দিয়ে প্রথমে 4টা স্ক্রু হাত দিয়ে টাইট দিবেন। আর হাত দিয়ে টাইট দেওয়ার পরে যে কোনো কর্নারে 2টা স্ক্রু টাইট দিলেই আপনার হয়ে যাবে। এখন আপনি হাত দিয়ে ডান দিকে প্লাস্টিকটা আস্তে আস্তে ঘুরাইলেই কলের সাথে এটা চেপে ধরে রাখবে, এটা সহজে খুলবে না। আমি হাত দিয়ে প্লাস্টিকটাকে শক্ত করে ঘুরিয়ে নিচ্ছি যেন শক্তভাবে কলের সাথে এটা লেগে যায়। ভিতরের রাবারটা এবং উপরের কলটা এটা আস্তে আস্তে রাবারটা চেপে যায়। এটা উপরের দিকে প্লাস্টিকটা উঠতে থাকলে রাবারটা চাপ পড়ে এবং ওইটা চেপে ধরে রাখে। ওই ক্ষেত্রে অবশ্যই এটা লিক করবে না। আপনার প্লাস্টিকটা অবশ্যই ভালোভাবে টাইটটা ভালোভাবে দিতে হবে। আর যে কোনো এই কর্নারে এই 2টা টাইট দিতে পারেন, এই 2টাও টাইট দিতে পারেন। যে কোনো কর্নারে 2টা টাইট দিলেই আপনার হয়ে যাবে। 4টা স্ক্রুর টাইট দিতে হয় না। যদি কেউ দিতে চান টাইট ওই ক্ষেত্রেও দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর এই প্লাস্টিক যে আপনার ইনলেট পাইপ এবং কলের যে মাথাটা,
এই কীভাবে লাগাবেন, এই আপনার দেখা যায় নিচের দিকে এটা চাপ দিলে অলরেডি ভিতরের প্লাস্টিকটা বের হয়ে যাবে। এভাবে করে আপনারা লাগাইতে পারেন। তো এটা আমি এভাবে দিলে ঢুকবে না, কলের সাথে লাগবে না, বসবে না। এখন আমি প্লাস্টিকের নিচের দিকে চাপ দিব, তো সহজেই কলের সাথে লেগে যাবে। আবার খুলতে চাইলে সেম আপনার নিচের দিকে প্লাস্টিকটা টান দিতে হবে। এই আস্তে করে চাপ দিলেই নিচের দিকে শুধুমাত্র প্লাস্টিকটা, এই ছোট্ট প্লাস্টিকটাও আপনি ধরে নেবেন, ওই ছোটো প্লাস্টিকটা ওইটার সাথে লেগে থাকে। এভাবে করে আপনারা সহজেই মেশিনটা ফিটিংস করতে পারেন। তো আমি আবার লাগিয়ে দিচ্ছি। তো লাগাইলে অবশ্যই যখন ফিটিংটা করবেন, কলের সাথে লাগাবেন, তখন প্লাস্টিকটা নিচের দিকে চাপ দিয়ে ধরবেন। এভাবে করে খুলতেও পারেন, নিচের দিক দিয়ে চাপ দিয়ে খুলতে হবে এবং লাগাইতে হবে। আর যে ককশিটটা দেখলেন, এই ককশিট অবশ্যই ফেলে দিতে হবে। এটা হচ্ছে নিচের ককশিট। আর এটা হচ্ছে যে ড্রেন লাইনটা, এটা অবশ্যই খেয়াল রাখবেন। ড্রেন লাইন যদি ভালোভাবে লাগানো না হয়, ওই ক্ষেত্রে ড্রেন লাইন খুলে যাবে, খুলে পানি ফ্লোরে চলে আসবে। ড্রেন লাইনটা আমি লাগিয়ে নিলাম এবং পাইপটা টেনে দেখলাম যেন খুলে যায়। যদি ঠিক মতন লাগানো না হয় তো পাইপটা খুলে যাবে সহজেই। আর এটা হচ্ছে তলার সাইড, যে তলার যে কাভারটা যেন ইঁদুর না ঢুকতে পারে, এই জন্যই সাধারণত এটা দেওয়া হয়। তো এই তলার কাভারটাও অবশ্যই লাগিয়ে নেবেন, তলার কাভারটা। আর এটা হচ্ছে মেশিনটা অলরেডি আমি এখানে নিয়ে আসছি। তো এই হচ্ছে এটার পাওয়ার লাইনটা, এটা হচ্ছে ড্রেন লাইনটা, এটা হচ্ছে আপনার ইনলেট পাইপ, যে মেশিনের সাথে ইনলেট বাল্বের সাথে জয়েন। আর এটা কলের সাথে যেটা জয়েন্টটা। আর এটা হচ্ছে ড্রেন পাইপ। ড্রেন পাইপটা আপনারা হালকার উপরে ড্রেন লাইনের ভিতরে দিয়ে দিলে হবে। তারপরে সম্ভব হইলে আপনারা অবশ্যই একটু হোয়াইট সিমেন্ট দিয়ে এগুলা চতুর সাইডে দিয়ে রাখবে। অনেক সময় ফেনা হইলে ফ্লোরে ওই পানিটা চলে আসে, তো অবশ্যই হোয়াইট সিমেন্ট দিয়ে এটা লাগিয়ে নেবেন। আর এই হচ্ছে মেশিনটা অলরেডি পাওয়ার অন করা হয়েছে। তো এখন দেখা যাচ্ছে পাওয়ার অন করলাম, অন করে স্টার্ট দিলাম। তো এখনই পানি অলরেডি চলে আসবে মেশিনে। এটা 23 লিটার পানি নেবে, যেটা দেখালো। পানি আসতেছে এখন, আর 35 মিনিট চলবে। তো টাইমটা আপনার জামা কাপড়ের উপরে ভিত্তি করে টাইমটা নেয়। অতিরিক্ত টাইমটা বেশি জামা কাপড় দিলে বেশি টাইম নেবে। আর এইভাবে করে আপনারা মেশিনটা সেটিং করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।